15ই আগস্টে সকাল সকাল বেরিয়ে পড়লাম একটা ছোট্ট রাইড করতে। মেন পয়েন্ট ছিল কোলাঘাট। দুলগড় টোল ট্যাক্স পার হওয়ার পর দেখা গেল শয়ে শয়ে বাইক, সুপার কার, সুপার বাইকে ভর্তি। রোডের সামনেই দেখলাম এক গ্রুপ বিভিন্নভাবে সেফটির তারে সচেতন করাচ্ছে। চলে এসেছি কোলাঘাট বিচে। এই দেখি বিচটা মোটামুটি ফাঁকা। অনেকটা যাওয়ার পর দেখি না, অনেক গাড়ি চলে এসছে। কোলাঘাটের এক হোটেলের সামনে দাঁড়িয়ে দেখি একের পর এক নানা রকমের সুপার বাইক। কোলাঘাটে আসার মেন উদ্দেশ্যই ছিল সুপার বাইক দেখা। যাক, এক হোটেলের সামনে এসে দেখি প্রায় 20-30টা সুপার বাইক, দেখে খুবই ভালো লাগলো। সকালের ব্রেকফাস্ট কচুরি ঘুগনি। সকাল আর ব্রেকফাস্ট করেই বাড়ির দিকে রওনা দিলাম।